মার্জনা করো। কবি সুজান মিঠি। আমায় মার্জনা করো হে আকাশ, আমি তোমার মতো উদার হতে পারিনি। আমাকে মার্জনা করো মাটি, আমি তোমার মতো সহনশীল হতে পারিনি। আমাকে মার্জনা করো হে অগ্নি, আমি তোমার মধ্য দিয়ে হেঁটে প্রমাণ করতে পারিনি সতীত্ব, বরং রান্না করতে করতে তোমার আঁচ লেগেছে হাতে কনুয়ে। আমি যন্ত্রণা পেয়েছি, বরফ চেপেছি পোড়া খায়ে। আমাকে মার্জনা করো বরফ, আমি তোমার মতো শীতল হতে পারিনি। গধূলির আলোয় চুল মেলে দিয়েছি, আমার এলো চুলেই নেমে এসেছে নিশি। রাত গভীর হলে একলা ছাদে জ্যোৎস্না স্নান করেছি। হে সকল প্রেতাত্মাগণ, আমায় তোমরা ক্ষমা করো, তোমাদের অস্তিত্ব স্বীকার করেছি। ভয়ঙ্কর অন্ধকারে জোনাকি খুঁজে নিয়েছি। আমাকে মার্জনা করো বৃক্ষ, আমি তোমার মতো মাথা উঁচু করে রাখতে পারিনি। কাব্য করা বুকে এলিয়ে পড়েছি, জ্বরের কপালে ঝুঁকে পড়ে জলপট্টি দিয়েছি। আমাকে মার্জনা করো সতীত্ব, আমি তোমার মতো বৈধব্যে নির্জলা একাদশী করতে পারিনি। কিন্তু আমি পেরেছি কতকগুলো রাস্তার দুর্গা সরস্বতী কুড়িয়ে এনে অনাথ আশ্রমে স্থাপন করতে, তাদের পেট ভরা মুখে অ শুনতে। আমি পেরেছি এ কাজ করতে অগুন্তি মানুষের অপমান হজম করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে। আমি পেরেছি আমার সন্ধেই মেলে ধরা স্নান সিক্ত এলো চুলের মুঠি ধরা অত্যাচারী প্রাক্তন স্বামীর হাত ভেঙে গুঁড়িয়ে দিতে। তারপর একদিন আমি পেরেছি তার মৃত্যুর পর দমকা আগুন হয়ে সেই ঘর থেকে বেরিয়ে আসতে রাস্তায়। আমার কচি কাঁচা সূর্যোদয় আছে, তারা আমায় আকাশ মা বলে ডাকে। আমার নতুন হৃদয় আমার নাম দিয়েছে মৃত্তিকা। জ্যোৎস্না গায়ে মেখে ছাদে একাকী নৃত্যের পর নেমে এলে সে আমাকে আগুন বলে ডাকে। পথ আমাকে জড়িয়ে ধরে, মাটি ঝেড়ে উঠে আসে দুর্গা সরস্বতীর মা। আমার মাথায় হাত রেখে বলে, তুমি বিরাট এক বট গাছ মা, বিশাল তোমার মায়া। হে পৃথিবীর মানব কুল, আমায় মার্জনা করো, আমি তোমার সব দেওয়াল এখনো ভাঙতে পারিনি। নমস্কার, সবাই ভালো থাকবেন।